আসসালামু আলাইকুম ভিয়ার্স, আজকে আমরা যে ৫টি জলপ্রপাত দেখতে চলেছে বিশ্বের সবচেয়ে সুন্দরতম জলপ্রপাত আপনার কল্পনাকেও হার মানাবে। এই লিস্টে প্রথমে আছে নায়াগ্রা জলপ্রপাত। এই জলপ্রপাত এর উৎপত্তি নায়াগ্রা নদী থেকে। নায়াগ্রা জলপ্রপাত, ইংরেজি নেগ্রা ফলস, উত্তর আমেরিকার নায়াগ্রা নদীর উপর অবস্থিত। মূলত তিনটি পাশাপাশি অবস্থিত ভিন্ন জলপ্রপাত নিয়ে নায়াগ্রা জলপ্রপাত গঠিত। এই তিনটি জলপ্রপাতের মধ্যে সবচেয়ে বড়টি হর্সু ফলস বা কানেডিয়ান ফলস কানাডা ও যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক স্টেটের সীমান্তে অবস্থিত। তুলনামূলকভাবে ছোট দুটি প্রপাত হল আমেরিকান ফলস এবং ব্রাইডাল ভেল ফলস, যারা যুক্তরাষ্ট্রের অন্তর্গত। ২ নম্বর লিস্টে রয়েছে ভিক্টোরিয়া জলপ্রপাত, মধ্য দক্ষিণ আফ্রিকার জলপ্রপাত। জিম্বাবুয়ে উত্তর পশ্চিমাংশে ও জাম্বিয়ার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত যৌথ নদী জাম্বেজি থেকে এই জলপ্রপাত সৃষ্টি হয়েছে। এটি উচ্চতায় ১০৮। তবে নিম্ন নদী প্রবাহকালীন সময়ে পূর্ব দিকের অংশ প্রায়শই শুষ্ক থাকে। নায়াগ্রা জলপ্রপাতের সাথে তুলনা করলে ভিক্টোরিয়া জলপ্রপাত প্রায় দ্বিগুণ প্রশস্ত ও দ্বিগুণ গভীর। ইউনেস্কো ১৯৭৯ সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দেয়। ৩ নম্বর লিস্টে রয়েছে সালফাস জলপ্রপাত। এটিও আইসল্যান্ডের একটি বিশাল আকৃতির জলপ্রপাত, যার অবস্থান দক্ষিণ আইসল্যান্ডে এবং এর ঝর্ণার সংখ্যা ২টি। হাবিটা নদী থেকে এর উৎপত্তিস্থল। ৪ নম্বর লিস্টে রয়েছে ডেটিভস হল উত্তর পূর্ব আইসল্যান্ডের ভাতনাজকুল জাতীয় উদ্যানের একটি জলপ্রপাত এবং রাইন জলপ্রপাতের পরে এটি ইউরোপের দ্বিতীয় শক্তিশালী জলপ্রপাত হিসেবে পরিচিত। টেরেফাস ফজলন নদীর উপর অবস্থিত, যা ভেডন্যাশকো হিমবাহ থেকে প্রবাহিত হয় এবং উত্তর পূর্ব আইসল্যান্ডের একটি বিশাল এলাকা থেকে জল সংগ্রহ করে। সর্বশেষ লিস্টে রয়েছে তোমালো জলপ্রপাতটি মার্কিন যুক্তরাষ্ট্রের ওরেগন রাজ্যের বেন্ডের পশ্চিমে ক্যাসকেড রেঞ্জে ক্রিকে অবস্থিত। এটির উচ্চতা ৯৭ ফুট ৩০ মিটার। জলপ্রপাত অতিরিক্ত জলপ্রপাতগুলি তুমালো ক্রিক এবং একটি উপনদী ব্রিজ ক্রিক এবং এর ব্রিজ ক্রিক জলপ্রপাত বরাবর উজানে রয়েছে। এইসব জলপ্রপাত জাতীয় বনের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। হ্যালো ভিউয়ার্স, আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে আমাদেরকে উৎসাহ দেবেন যাতে এমন ভিডিও আমরা তৈরি করতে পারি।